আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চাংফা ইঞ্জিন আনবক্সিং করতেছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের রাজা বলতে গেলে এটি চাংফা 33 সেলফ হ্যান্ডেল ইঞ্জিন। আপনাদের আমি পুরো ইঞ্জিনটি দেখাবো এবং ইঞ্জিনের সাথে কী গিফট আছে বক্সের ভিতর সব কিছু দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এর উপরের কালারটা সবুজ কালার, একটি ট্যাঙ্ক এবং যে আপনার ডিজেল আছে তেলের ট্যাঙ্কি পুরোটাই। আর এটা হচ্ছে একটি ডাইনামো বক্স, এটা আমরা খুলবো একটু পর। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে সেলফের জন্য একটি চাকা ব্যবহার করা হয়েছে। আর সেলফের মেন যে চাবি এই পাশে, আর দেখতে পাচ্ছেন একটি সাইলেন্সার এর সাথে আছে। আর এটি ডাইনামা, একটি অরিজিনাল ডাইনামা, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। আপনাদেরকে আমি দেখাবো ডাইনামাটা। ভিতরে দেখতে পাচ্ছেন অনেক পাস, ইঞ্জিনের কাগজ। এটি হচ্ছে ডাইনামা। আপনি কি নতুন ডাইনামা, এই ডাইনামার সাথে আপনার ব্যাটারি চার্জ হবে। এটি কেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর অন্য ইঞ্জিনের সাথে আমরা এই যে ডাইনামাটা দিয়ে থাকি, এটা হচ্ছে রিকন্ডিশনের ডাইনামা। কারণ আমরা অন্য ইঞ্জিনের সাথে ডাইনামাটা কিনে পাই না, যে কারণে আমাদেরকে রিকন্ডিশন দিতে হয়। এর সাথে হ্যান্ডেল আছে একটি, হ্যান্ডেল, এটি হ্যান্ডেল দিয়ে স্টার্ট হবে আর সেলফ দিয়ে স্টার্ট হবে। আর এটা হচ্ছে ব্যাগের ভিতরে হয়তো কিছু জিনিসপত্র আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আরো কিছু জিনিস আছে, ডাল বা সেলাই কাগজের জন্য। আপনাদেরকে আমি ইঞ্জিনের ওজনটা একটু দেখাই। চাংফা 33 রেটেড আউটপুট 23.53 কিলোওয়াট। এর ওজন হচ্ছে নেট ওয়েট 225 কেজি। ডেট 21.11। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ইঞ্জিনটার আউটলুক। এটা তো সেলফের চাবি, এটা সেলফের চাবি। এটা আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।